হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমার চাচুর গরু জবা দিয়েছে, কারণ আমি দেখাতে পারি নাই। আর দুজন এসে পড়ো। হ্যালো গাইস, কই গেল হ্যালো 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 হ্যালো। আমরা আজকে সবাই মিলে একসাথে কোথায় যাচ্ছি? নদী দিয়ে, নদীতে ঘুরতে না? সবাই মিলে একসাথে লঞ্চে যাব, অনেক মজা করব। তো চলো সবাই মিলে আমরা রাস্তায় দেখা। গাইস এখন আমরা যাই। চলো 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 চলো। না বলো। সো গাইস এখন আমরা এদিকে একটু নেমেছি, আর ক্যামেরাম্যান এই জায়গাটা দেখিয়ে দাও। আসো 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 আসো, চলো। হাই
সাপের জঙ্গলে ঢুকেছি, সাপের জঙ্গলে। এদিক থেকে আবার আমরা বোর্ডের সাইডে যাবো। আর যেও না ভিতরে বেশি, ভিতরে বেশি যেও না। ভিতরে কি কারো বাসা নাকি? না, বাঘের পায়ের নিশান। হ্যাঁ, ওই যে ভিতরে মানুষ দেখা যাইতেছে। তারপর মানুষ এসে চিন্তাই করবো। ছিনতাইকারী, ছিনতাইকারী, বাস তো হ্যাঁ, আমার একটা বেস্টি হয়ে গেল। তো গাইস, এখন আমরা ওদের ফটো ক্লিক করবো। তাসফি আসো। রাত হলে ভয় লাগে। দূরও বেটা খালি ডরায়, তুমি এত ভীতু কেন? একটু আসো। সামনে যাও, বাবার কাছে যাও। তোমার তেমন চাচ্ছে কোয়াইট, একদম কোয়াইট। হাত দিয়ে তোমার তেমন বাঘ। আমি এখন বলতে চাই তোরা কি বেটা? সাপ থাকে এগুলাই। মামার মোবাইলটা যদি ধাক্কাস করে পড়ে যায়।
বান্ধব। হ্যালো মামি, হাই, আসসালামু আলাইকুম দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। রান্না বলছেন আজকে আমরা বোট দিয়ে ঘুরতে যাচ্ছি। বল কোথায় যাবা না মা? কোথায় কোথায় কোথায়? সামনে আরো অনেক দোকান আছে। আর এখন বাসায় যাচ্ছি, আর বাসায় গিয়ে আমি ব্লগ বানাবো।